নমস্কার বন্ধু। আজকে আমি এসি ও ফ্রিজে কী টুলস লাগে তার ব্যাপারে ডিটেলস আমি বলছি আপনাদেরকে। যারা স্টুডেন্ট প্রথম কাজ শিখছেন তাদের জন্য এটা খুব ভালো হবে। তো আমি এক এক করে বলছি, যেগুলো খুব ইম্পর্টেন্ট কাজে লাগবে সেগুলো আমি দেখাচ্ছি। প্রথমে আছে এটা সুইচিং টুলস। হ্যাঁ, এটা হচ্ছে সুইচিং টুলস। তো এটা সুইচিং করতে কাজে লাগে কপার পাইপকে। ঠিক আছে। এটা হচ্ছে হাতুড়ি আছে, আর এটা সুইচিং টুলস, এটা বড় করার জন্য কাজে লাগে। আর এটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প, এটা গ্যাস চার্জিংয়ের জন্য কাজে লাগে। গ্যাস চার্জিংয়ের আগে ভ্যাকুয়াম করা মাস্ট, তো এটা ভ্যাকুয়াম পাম্প। আর এটা হচ্ছে ম্যানিফোল্ড গেজ সেট, এটা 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 হচ্ছে আপনার ব্যাক প্রেশার আছে, যেমন কম্পাউন্ড গেজ, এটা হচ্ছে প্রেশার গেজ, দুটো গেজ আছে। আর এগুলো হচ্ছে চার্জিং পাইপ, ঠিক আছে। আর এটা ইলেকট্রনিক্স চার্জিং স্কেল, রেফ্রিজারেটর লিক ডিটেক্টর, লেটেস্ট এই দুটো। টিউব বেন্ডার মেকানিক্যাল এবং স্প্রিং, এটা মেকানিক্যাল, এটা স্প্রিং, ঠিক আছে। কপার পাইপকে বেঁকানোর কাজে লাগে। এটা হচ্ছে ব্রেজিং টর্চ, ঝাল করার জন্য কপার পাইপকে। ব্রেজিং লাভ, মানে এগুলো ব্রেজিং ঝালাই রড বলে এগুলোকে, ঠিক আছে। আর এটা ইনসুলেশন টেপ, এটা ইনসুলেশন করার জন্য পাইপকে। আর এটা হচ্ছে ডিজিটাল থার্মোমিটার, এটা হচ্ছে ডিজিটাল ক্লামমিটার, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা অ্যাম্পেয়ার, ভোল্টেজ আরও বিভিন্ন কাজে লাগে, এগুলো পরে আপনাকে জানিয়ে দেবো ডিটেলসে। আচ্ছা, লাইন টেস্টার। আচ্ছা হচ্ছে রেঞ্জ, র্যাকেট রেঞ্জ, কম্বিনেশন প্লেয়ার, যেটাকে প্লাস বলছি। নেক্সট হচ্ছে অ্যালার্ম কি, এটা এসিতে কাজে লাগে, গ্যাস ওপেন করা বন্ধ করাতে। এটা হচ্ছে কাটার দুটো, এটা ক্যাপিলারি টিউব কাটা, যেটা সরু ক্যাপিলারি টিউব হয় ফ্রিজের ক্ষেত্রে, এসি ক্ষেত্রে, সেটা কাটার জন্য এটা ব্যবহৃত হয়ে থাকে। আর এটা মিরর আয়না, এটা গ্যাস চার্জিংয়ের সময় তলাকার যেটা ঝাল হয়েছে কি হয়নি সেটা দেখার জন্য এটা কাজে লাগে। এটা কপার পাইপ, রাউন্ড ফাইল, এটা হচ্ছে ফ্ল্যাট হোল ফাইল, এটা মেল কুইক কাপলার, এটা ফিমেল কুইক কাপলার, এটা পিঞ্চিং প্লেয়ার, পিঞ্চিং অফ প্লেয়ার, এটা গ্যাস চার্জিংয়ের পরে পিঞ্চ করে ঝালাই করতে হয়, এই জন্য কাজ লাগে। এটা অ্যাডজাস্টেবল স্প্যানার, ঠিক আছে। এটা নেক্সট হচ্ছে ওপেন এন্ডেড স্প্যানার সেট, ঠিক আছে। এগুলো খুব কাজে লাগে, ইউজফুল এসি এবং ফ্রিজের জন্য। রিং স্প্যানার, এটা সাউন্ড লেভেল মিটার, সকেট সেট, এগুলো তো জানেন। এটা নোজ প্লেয়ার, ক্রিম্পিং টুলস, পাইপ রেঞ্চ, ঠিক আছে। নেক্সট ব্যাস এগুলোই আজকে শর্ট ভিডিও, এটাতেই ছাড়লাম, পরে আরও ডিটেলস বলবো অন্য কোনো ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং এনতেকাব রেফ্রিজারেশন সেন্টার, থ্যাংক ইউ সো মাচ।